আমাকে দেখ, ভীষণ সাহসী, কিছুতেই ভয় পাই না। ঠিক আছে, আজ ফিরে যাই, অনেক বেলা হয়ে গেছে। ঠিক আছে, চল তবে। ভয় পাবি না, সবসময় সাহস রাখবি। দাঁড়া, ওই যে ফল পড়ে আছে, খাবি? এ বাবা, ওই দেখ কি আসছে। এ তো ভালু, তাড়াতে হবে, না হলে খেয়ে ফেলবে। ওরে বাবা রে, আমি তো উঠতে পারবো না, আমাকে বাঁচা। আগে তো নিজে বাঁচি, তারপর তোর কথা ভাববো। তুই জঙ্গলে পালিয়ে যা, যা যা। আমি এখন কি করি, কোথায় যাই?